गरमा गरम बड़ा पाव बोलो जी बड़ा पाव आज गरम बड़ा पाव अरे तीन दादा पाँच तो दिल আমি তো দেবার প্রথম দিনই কোথায় যেদিন ওই ইয়ে আছে বাবু মসজিদ ধ্বংস হলো 6 ডিসেম্বর 1992 সেদিন দেবার নিয়ে আমরা মুসলমানরা দেখছি 92 থেকে ওর মেয়ে দেখা হচ্ছে দেবার আমার পরিবারের জন্য এরকম কথা দেবার কাছ থেকে টাকা নিয়ে আমি আমার একটা প্রিন্সিপাল জানো আশীর্বাদ ভালো মানে আশীর্বাদ সব ভালো অনুকরণ ভালো মানে কোনই হতে পারে না যেটা খারাপ সেটা একটা হলো কি হয় একটা ভালো গুণের মানে পার্সেন্টেজটা যদি বেশি হয় যার ভালো গুণ ভালো থাকবে সে বেশি হয় তখন কি হয় অনেকটা ওই অবগুণটা একটু চাপা পড়ে একটু চাপা পড়ে এবার সব ভালো এবার ওইটা এবার আমার ওরকম বিয়ে হলে আমি বলছি না বিয়ে হলো একদিন গেলাম দেখলাম ওগুলো দেখলে একটু খারাপ লাগে মনটা সেই অগোছালো হয়ে গেছে ও দিকে কথা বলবো এবার যথেষ্ট এবার যখন